ক্রোয়েশিয়ায় শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে ৬.৪ মাত্রার শক্তিশালী ভূমিকম্পটি মঙ্গলবার বিকেলের মধ্যে ক্রোয়েশিয়ায় আঘাত হানে। এতে অন্তত ৭ জনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। জীবিতদের খোঁজে কর্মীরা সারা রাত ক্ষতিগ্রস্ত ভবনগুলোর ধ্বংসস্তূপ পরিষ্কার করেছেন। দেশটির প্রধানমন্ত্রী জানিয়েছেন, প্যাট্রিনজা শহরে ১২ বছরের এক কন্যা শিশু মারা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যম জানায়, গ্লিনা শহরের কাছে ৫ ব্যক্তি নিহত হয়েছে। জাজিনায় একটি গির্জায় ধ্বংসস্তূপে ৭ম ব্যক্তির মৃতদেহ পাওয়া যায়। প্যাট্রিনজার মেয়র বলেছে, ভূমিকম্পে শহরটির প্রায় অর্ধেক ধ্বংস হয়ে গেছে। ধ্বংসাবশেষ থেকে লোকজনদেরকে বের করে আনা হচ্ছে। কর্মকর্তারা জানান, ভূমিকম্প পরবর্তী আফটারাশকে আরও ক্ষয়ক্ষতি হওয়ায় রাতে অনেক লোক তাদের ঘরে ফিরে যেতে ভয় পাচ্ছিলেন। কিছু লোক তাদের গাড়িতেই ঘুমিয়েছেন বা অন্য এলাকায় আত্মীয়দের বাড়িতে থেকেছেন। প্রায় ২০০ লোক মিলিটারি ব্যারাকে আশ্রয় নিয়েছে। ঘটনার পরপরই প্যাট্রিনজা পরিদর্শনে যান প্রধানমন্ত্রী আন্দ্রেস প্ল্যানকোভিচ। তিনি বলেন, সহযোগিতার জন্য সেনাবাহিনী আছে। প্যাট্রিনজা থেকে কিছু লোককে আমাদের সরিয়ে নিতে হবে, কারণ এখানে থাকাটা নিরাপদ নয়। বাংলাদেশ থেকে সম্প্রচারিত আইপি চ্যানেল পথিক টিভি, বিশ্বজুড়ে এক মানবতার কণ্ঠস্বর।